যেখানে সবাই ভাবে সব শেষ, ঠিক সেখান থেকে শুরু হয় আসল গল্প। বন্ধুরা, আজ আমি তোমাদের একটা গল্প বলতে চাই। একটা এমন গল্প যা হয়তো তোমার নিজের জীবনের সাথেও মিলতে পারে। একজন মানুষ ছিল, তার বড় স্বপ্ন ছিল, লক্ষ্য ছিল, অনেক আশা ছিল। সে পরিশ্রম করছিল, দিনরাত লড়াই করছিল। কিন্তু হঠাৎ একদিন সব ভেঙে পড়ল। চাকরি গেল, সম্পর্ক ভেঙে গেল, বন্ধুরা পাশে থাকলো না, আর সে একা হয়ে গেল। সে ভাবলো, এটাই কি আমার শেষ? আমি কি আর কখনো উঠে দাঁড়াতে পারবো? বন্ধুরা, আমাদের জীবনে এমন সময় আসে যখন মনে হয় সব শেষ, মনে হয় আর কিছুই বাকি নেই। কিন্তু একটা কথা মনে রাখবে, যখন সব শেষ মনে হয় তখনই নতুন শুরুর সুযোগ তৈরি হয়। কারণ যখন তোমার কিছুই থাকে না, তখন তোমার হারানোর কিছু থাকে না। সেই সময়টাই তোমার আসল শক্তি। একটা গাছের কথা ভাবো, ঝড় এলো, পাতা সব ঝরে পড়ল, ডালপালা ভেঙে গেল। তখন কি গাছটা শেষ হয়ে যায়? না, কিছুদিন পর আবার নতুন পাতা গজায়, আবার সে দাঁড়িয়ে যায় আগের মতো। ঠিক তেমনই তুমিও আবার শুরু করতে পারো। বন্ধুরা, সমস্যা হলো আমরা হারানোর পর ভেঙে পড়ি, নিজেকে দোষ দিই আর ভাবি আমার দ্বারাই আর কিচ্ছু হবে না। কিন্তু সত্যটা হলো, তোমার জীবনের সবচেয়ে বড় কামব্যাক হয় তোমার সবচেয়ে বড় ফেলিওরের পর। তুমি যদি আজ সব হারিয়ে থাকো, তাহলে একটা কাজ করো, নিজের সাথে বসো, নিজের ভুলগুলো বুঝো, আর নতুন করে প্ল্যান বানাও। কারণ পুরনো হয়তো তুমি হারিয়েছে, কিন্তু নতুন তুমি এখনো তৈরি হওনি। আর সেই নতুন তোমাকেই তৈরি করতে হবে। মনে রাখবে, সফল মানুষরা কখনো হারেনি, এমন না। তারাও শুধু হাল ছাড়েনি। তারাও পড়েছে, তারাও ভেঙেছে, এবং তারাও কেঁদেছে, কিন্তু তারা কখনো থামেনি। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো, সেটা হয়তো তোমার জীবনে সবচেয়ে খারাপ জায়গা, কিন্তু এখান থেকে শুরু হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। তুমি আবার শুরু করতে পারো, আবার স্বপ্ন দেখতে পারো, আবার নিজের জীবন গড়তে পারো। কারণ শেষ মানে শেষ নয়, শেষ মানে নতুন করে শুরু। হারিয়ে যাওয়ার সব কিছুই শেষ নয়, কখনো কখনো সেটাই তোমাকে নতুন করে গড়ার সুযোগ দেয়। মনে রাখবে, তোমার স্বপ্নের জন্য লড়াইটা কেউ লড়বে না। তাই আজ থেকে নিজেকে নিজের সবচেয়ে বড় শক্তি বানাও। ভিডিওটি যদি তোমার ভালো লাগে, তাহলে একটা লাইক করে দাও, বন্ধুদের সাথে শেয়ার করে দাও। এমনই আরও মোটিভেশন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। ধন্যবাদ।